ফোনে হঠাৎ বাজছে বিকট অ্যালার্ম। ভয় না পেয়ে জেনে নিন কারণ। কেন্দ্রের তরফ থেকে তৈরি করা হলো একটি নতুন ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম। এটি বিপদের সময় সাধারণ মানুষকে সতর্কতার জন্য ব্যবহার করা হবে। জনগণের সুরক্ষা ও জরুরি সময় সতর্কতা জারি করার জন্য এই অ্যালার্ট সিস্টেমটি ব্যবহার করা হয়েছে। শুক্রবার দুপুরে কলকাতা সহ একাধিক জায়গায় মোবাইল ব্যবহারকারীদের ফোনে এলো ইমার্জেন্সি অ্যালার্ট। অনেকে বুঝে উঠতে পারছিল না হঠাৎ কেন তাদের মোবাইল ফোন বাজছে। অনেকে ভাবলেন বিগড়ে গিয়েছে মোবাইল, কেউ কেউ তো আবার ভয়ে ফোন বন্ধ করে দিলেন। আসল বিষয়টা কি? চিন্তার কোনো কারণ নেই, মোবাইলে কোনো সমস্যাও নয়। এটি আসলে সরকারের তরফ থেকে সতর্কবার্তা। দেশ জুড়ে পরীক্ষামূলকভাবে এই অ্যালার্টটি পাঠানো হচ্ছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি বা এনডিএর তরফ থেকে সমস্ত অ্যান্ড্রয়েড ও আইফোনে পাঠানো হচ্ছে ইমার্জেন্সি অ্যালার্ট। সঙ্গে থাকছে একটি ফ্ল্যাশ মেসেজও। কেন্দ্রের তরফ থেকে তৈরি করা হলো নতুন ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম। এটি বিপদের সময় সাধারণ মানুষকে সতর্ক করার জন্য ব্যবহার করা হবে। জনগণের সুরক্ষা ও জরুরি সময় সতর্কতা জারির জন্য এই অ্যালার্ট সিস্টেমটি ব্যবহার করা হচ্ছে। মোবাইল ফোনে নেটওয়ার্ক না থাকলেও পৌঁছে যাবে আপনার কাছে এই বার্তা। সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার।